নমস্কার, দেশ বিদেশ থেকে যেখান থেকে আজকের এই প্রতিবেদনটি দেখছেন সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। দা ফার্মিং মাস্টার ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের পক্ষ থেকে আমি মণিকুমার বিশ্বাস। তো প্রিয় দর্শক, আপনারা দেখতেই পাচ্ছেন আমি একটা ছাগল খামারের সামনে দাঁড়িয়ে রয়েছি। 72 বছরের বয়সেও যে ছাগলের খামার শুরু করা যায় তার একটা দৃষ্টান্ত প্রতিবেদন নিয়ে হাজির হয়েছি। তা সে জাস্ট নতুন শুরু করেছে, বেশি দিন শুরু করেনি। তা সে কিভাবে শুরু করলো বা একটা ফার্মার সে কিভাবে এই ছাগলের ফার্মে আসতে পারে, তার জন্য কি কি প্রসেসগুলো রয়েছে সেইগুলো আজকের এই টপিকে থাকবে। এবং কোন জাতের ছাগল নিয়ে সে শুরু করেছে, তার মোটামুটি কি পরিমাণ টাকা খরচা হয়েছে, এই ছাগলের ফার্ম শুরু করতে গেলে তার ঘর ম্যানেজমেন্টে ঘর তৈরি করতে কত টাকা খরচা হয়েছে, বর্তমানে সে কিভাবে তার ছাগলগুলো মেনটেন করছে, সে কোনো ট্রেনিং নিয়েছে কিনা, সেসব তথ্যগুলো আজকের এই প্রতিবেদনে জানার চেষ্টা করব। এর জন্য আমাদের সঙ্গে থাকবেন এবং দেখতে থাকবেন দ্য ফার্মিং মাস্টার ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজ। তা চলুন আমরা ফার্মে গিয়ে কথা বলি। তো প্রিয় দর্শক, আমরা সেই কাকার সঙ্গে কথা বলে নেব, এই ফার্মের কর্ণধার, এই ফার্মের মালিক। সে এই বয়সে এসেও যে ছাগল ফার্ম শুরু করেছে, সে কোন উদ্যোগে বা কোন দিক থেকে যে একটা মোটিভেট হয়ে যে ফার্মটা শুরু করলো সেগুলো তথ্য জানবো। তো সর্বপ্রথম আমরা পরিচয়টা জেনে নিই। তো কাকা ভালো আছেন তো? হ্যাঁ, ভালো আছি। কাকা আপনার পরিচয়টা দেবেন। আমার নাম শ্রী সুশান্ত সরকার, বাড়ি যাবা, পোস্ট অফিস মোহাম্মদপুর, জেলা নদিয়া। কতদিন থেকে আপনি এই ফার্মটা শুরু করেছেন? মের 25 তারিখ। মের 25 তারিখ, ছাগল মে, তুলেছি। জুন, জুলাই, আগস্ট, মানে 3-4 মাস। হ্যাঁ, 3 মাস ধরা চলে, তাই না? হ্যাঁ। আচ্ছা, কতগুলো ছাগল নিয়ে আপনি ফার্মটা শুরু আমি করেছেন? প্রথমে 10টা ছাগল নিয়ে শুরু করেছি। হুম, বাড়িতে এসেই 3 দিন পরে হুম। 1 জুলাই, হুম। 1 জুন হুম, হুম, একটা বাচ্চা দেয়। হুম। 5 দিন পরে হুম। ওই বাচ্চাটা। আচ্ছা, এই সাদাটা না? হ্যাঁ, একবারে কি ছাগলগুলো কিনেছেন? হ্যাঁ, একবারেই 8টা ছাগল নিয়েছি, আর 2টো বাড়ির পর থেকে দালালের কাছে নিয়েছি। আচ্ছা, মানে আপনি কোন জাতের ছাগল নিয়ে ফার্মটা শুরু আমি করেছেন? সাধারণত ক্রস ছাগল নিয়েছি। করস নিয়ে ছাগল। হ্যাঁ, কারণ কি? কারণ এই দেশি প্রজাতির ছাগলগুলি, এগুলি হোয়াইটনেসটা খুব কম, হুম, হুম, আর এদের গ্রোথটাও কম। হুম, আর এরা সাধারণত 8 মাসে ম্যাচুরিটি আসা যায়, বিক্রি করা যায়। হুম, 8 মাসে 20 কেজি, 25 কেজি, 30 কেজিও হয়। হুম, হুম, আর দেশি যে 15 কেজি, 16 কেজির বেশি যায় না। হুম, যার দরুন এরা একই দাম, একই ই, হুম। মানে খাওয়া দাওয়া, হুম। সুতরাং হোয়াইটনেসটা এদের তুলনায় দেশের চাইতে হুম। এদের কম। হুম, হুম। এই জন্য আমি ক্রস নিয়েছি। আচ্ছা, আচ্ছা। এরপরে 2টো ভালো জাতের হাইব্রিডের পাঁঠা নেব। হুম, হুম, এখনো পাঁঠার কেনার মতো পরিস্থিতি হয় নাই। হুম, হুম, এই সামনে 2 মাস পরেই হুম। 2টো পাঁঠা নেব। এইটা একটা আচ্ছা, নেব হুম, শিরোহী, হুম, হুম, আর একটা এখন তোমার তোতাপুরিই নেই, হুম। আর নেই, হরিয়ানা নেই। এই দুটোর একটা নেব। হরিয়ানা কোঠা না হরিয়ানা বিটেল না? হরিয়ানা কুঠা নেব। হরিয়ানা কোঠা নেব। আচ্ছা, আপনি উৎসাহটা কোথা থেকে পেলেন যে এই ছাগল এই বয়সে এসে ছাগল ফার্ম শুরু করবেন? আমি সাধারণত ইউটিউব দেখে দেখেই এই ছাগলের ফার্ম সিদ্ধান্ত নিই। কারণ কর্মময় জীবন যখন মানুষের থাকে না, তখন একটা কিছু নিয়ে থাকতে হবে। তাই মনে করলাম শেষ বয়সে ছেলেকে একটা ছাগলের ফার্ম করে দেই। জমি আছে 1.5 বিঘে, ঘাস করেছি। আর এই খাবার, আমার যা সঞ্চিত টাকা ছিল বুড়ো বয়সে, যাতে ছাগল নিয়ে আমি নিজেও সময়টা কাটাতে পারি, সেই পরিপ্রেক্ষিতে আমি এই ছাগলের ফার্মটা করি। আচ্ছা, বেশ ভালো। তা মোটামুটি আমরা দেখলাম যে আপনার ফার্মে অধিকাংশ ক্রস ব্রিডের ছাগল রয়েছে। হ্যাঁ। আচ্ছা, আপনি বলছেন যে একটা ক্রস পাঠা নেব। আচ্ছা, ক্রস পাঠা না অরিজিনাল পাঠা নেবেন? অরিজিনাল পাঠা নেব, এদের সঙ্গে ক্রস করাবো। আচ্ছা, বেশ ভালো। তো প্রিয় দর্শক, শুনলেন ব্যাপারটা। আর আমরা কিছু ছাগল দেখব। ছাগল দেখলে পরে হয়তো আরো ভালো বুঝতে পারবেন কোনটা কোনটা ক্রস। আমি কারণ একটা ব্ল্যাক বেঙ্গলে দেখতে পাচ্ছি, কিন্তু এই ব্ল্যাক বেঙ্গলটা হয়তো পাড়া থেকেই কিনেছে। হ্যাঁ, ঠিক আছে। আর ওখানেও একটা ব্ল্যাক বেঙ্গল, এখানে একটা ব্ল্যাক বেঙ্গল দেখতে পাচ্ছি, ঠিক আছে। ওখানে আর একটা 3-4টে ব্ল্যাক বেঙ্গল তিনটে ব্ল্যাক বেঙ্গল দেখতে পাচ্ছি, 3টে 4টে আছে।
তো আমরা একটা বাচ্চা দেখাবো। এই যে কাকা বা এসে ফার্মটা শুরু করার পরে এই বাচ্চাটা হয়েছে। হয়তো যেখান থেকে ছাগল কিনেছিল সেখান থেকে কিন্তু হয়তো গাভিন ছিল ছাগলটা, এখানে এসেই বাচ্চা দিয়ে, বাচ্চাটা কিন্তু দেখতে খুব সুন্দর, অবশ্যই ক্রসবিট দেখতে পাচ্ছেন, ঠিক আছে। তা চলুন এবার আমরা একটু ফার্মের ভিতরে যাব, মানে ঘরের ভিতর যাব। এবং এখানে একটা কথা বলে দিই, যে ঘরটার ব্যাপারটা ঘরের মধ্যে গিয়ে জানবে, এবং এই ঘরটা কে তৈরি করেছে এটা তার নামটাও বলবে, এবং তার সঙ্গে আমরা কথা বলবো। আপনারা যদি মনে করেন যে তার দিয়ে একটা ভালো ঘর করিয়ে নেবেন, সেটাও নিতে পারেন। তার ফোন নাম্বারটা আমরা দিয়ে দেবো, ঠিক আছে। চলুন আমরা একটু ঘরের মধ্যে যাই, টাকা লাগবে না। এই ছেড়ে যে তুলে নিও, ঠিক ঘরে থেকে থেকে ভাইয়া তো কাকা ঘরের আকারটা কত বড়, সাইজটা কত? 30 ফুট লম্বা, 30 ফুট লম্বা আর 12 ফিট চওড়া। 12 ফুট চওড়া। আচ্ছা, আইটি সব তো টিনের ব্যবস্থা করেছেন? হ্যাঁ, টিন এবং নেট। নেট। আচ্ছা, আর এর নিচে কি দিয়েছেন? নিচে দিয়েছি কাঠ। কাঠ। কি কাঠ দিয়েছেন এখানে? এটা হচ্ছে দিগদারু। দেবদারু না? আচ্ছা, ঘরের হাইটটা কতটা করেছেন? 5 ফুট উঁচু। 5 ফুট উঁচু? তলায় 5 ফুট থেকে উঁচুতে 5 ফুট। হ্যাঁ হ্যাঁ। 14 ফিটের খুঁটু। আচ্ছা আচ্ছা, নিচে 5 ফুট। হ্যাঁ। আর উপরে? উপরে তো 5 এর পরে 7 ফুট। 7 ফুট। মোটামুটি এখানে কতগুলো ছাগল আটতে পারে? এখানে 50টা ছাগল, 50 থেকে 60টা ছাগল ধরবে। ছাগল ধরবে। হ্যাঁ, ওই যে এটা হচ্ছে পাঠার ঘর, আর এইটা হচ্ছে ডেলিভারি, যে প্রসূতি থাকবে সেইগুলি, বাচ্চা থাকবে এবং তার মা থাকবে। আচ্ছা আচ্ছা। মোটামুটি কত টাকা খরচা হয়েছে এই 30 ফুট বাই কত বললেন? এই 30 ফুট বাই 12 ফুট। 30 ফুট বাই 12 ফুটে কত টাকা মতন খরচা হয়েছে? 90,000 প্লাস। 90,000 টাকা প্লাস খরচা হয়েছে। আচ্ছা, তো এই আপনি এই ঘরটা বানিয়েছেন কাঠ দিয়ে? এই যে আমার মিস্ত্রি, এই হচ্ছে আমার। তো কাকা আপনি তো এই ঘরটা তৈরি করেছেন? হ্যাঁ। আচ্ছা, যেহেতু কাকা বাই প্রফেশন বিভিন্ন ঘরের কাজ করে, তো আমি বলবো যে ঘর করতে গিয়ে মোটামুটি একটা চাষির কি পরিমাণ টাকা খরচা বা কি সমস্যা সুবিধা রয়েছে? এটা হলো সম্পূর্ণ চাষির পর নির্ভর করে। যদি ঘরটা এর থেকে বড় হতো তাকে আরো বেশি লাগতো, যদি এর থেকে ছোট হতো আরো কম টাকা লাগতো। এখন এই খরচ চাষি করবে, আমি শুধু তৈরি করে দেবো, এই হলো আমার কাজ। আচ্ছা আচ্ছা। সে যে পরিমাণ মাপ দেবে ঠিক সেই মাপ অনুযায়ী টিন, বাঁশ, কাঠ, খুঁটি, ব্রেক ইত্যাদি ইত্যাদি যা যা দরকার ঘর করতে, সে তার হিসাবটা আমি দেবো। আচ্ছা আচ্ছা, এই হলো আমার কাজ। আচ্ছা, যদি দেখা যাচ্ছে অনেক দূরে দূরে অনেকেই দেখা যাচ্ছে ইচ্ছা পোষণ করে যে আপনি এসে আমার ঘরটা তৈরি করে দিয়ে যান, সেক্ষেত্রে আপনি কি কি? হ্যাঁ, তা যাওয়া যাবে, সেখানে যাবো, খাওয়া দাওয়ার ভার তার নিতে হবে। আমি থাকা খাওয়া দাওয়া? হ্যাঁ, একা তো যাবো না, আমার সঙ্গে আরো দুজন যাবে, যে কয়েকদিন কাজ লাগে থেকে করে দিয়ে আসবো। আচ্ছা, মোটামুটি যোগাযোগ করবে কি করে আপনার সঙ্গে? যোগাযোগ আমার ফোন নাম্বার দিচ্ছি। আচ্ছা, ঠিক আছে। অনেকে ইচ্ছা পোষণ করে যে একটা ভালো মিস্ত্রি কোথায় পাবো, এরকম একটা ইচ্ছা পোষণ করে। তো আরো বিভিন্ন ঘরে একটা হিসাব নেওয়ার জন্য বিভিন্ন লোকের কাছে ইনফরমেশন চাই, বাজেটের ব্যাপার জানতে চাই। তা এইসব ব্যাপার জানা বা আরো অন্যান্য কিছু জানার জন্য, বা যদি মনে করেন যে কাকার দিয়ে ঘর একটা তৈরি করে নেবেন, এরকম যদি চিন্তাধারা থাকে, তাহলে আমি ভিডিও ডেসক্রিপশন বক্সে কাকার ফোন নাম্বারটা দিয়ে দেবো, আপনারা সেখান থেকে কাকার সঙ্গে যোগাযোগ করে নিতে পারেন। তো আমরা আবার চলে যাব আমাদের এই নতুন চাষির কাছে। তো কাকা এখন বর্তমানে কি কি খাওয়াচ্ছেন? আমি সকালে ঘাস, জমির বোনা ঘাস, আর 2 বেলা ঘাস দেই। আর সকালে দুপুরে ভাতের মার, খোল, গমের ভুসি, ছোলার ভুসি, এইগুলি মিক্সার করে ভিটামিন, মিনারেল, ক্যালসিয়াম এই সমস্ত মিক্সচার করে এদের জল খাবার দিই। আচ্ছা, অধিক পরিমাণে জল খাওয়াই যাতে লিভার ঠান্ডা থাকে, শরীর ভালো থাকে। আর রাত্রিতে খিচুড়ি খাওয়াই। খিচুড়ি খাওয়ান? আচ্ছা, বেশ ভালো। তাহলে আপনি কি একটা হিসাব রাখছেন যে পার ডে? হ্যাঁ, আমি পার ডে 5 টাকা আপাতত এদের মাথা পিছু খরচা রাখছেন, ঘাস বাদে? ঘাস বাদে। আচ্ছা, কি ঘাস বুনেছেন আপনি? আমি হাইব্রিড নেপিয়ার দিয়েছি, জারা ঘাস দিয়েছি, সিওসিন 4, আর দিয়েছে রেড নেপিয়ার। এইগুলো লাগিয়েছেন? আপনার জমিটা কত দূরে? আমার জমিটা ওই পশ্চিম মাঠে। অনেকটা দূর, তাই তো? আপনি কি এই ছাগল পালন শুরু করলেন, কোনো ট্রেনিং নিয়েছেন?
আপাতত ট্রেনিং নিয়ে পেগারি ট্রেনিং নিয়েছিলাম। আচ্ছা আচ্ছা। পেগারি ট্রেনিং এ আমার ইনজেকশন ভ্যাকসিনের পর একটা নলেজ ছিল, সেই নলেজের উপরেই আমি ছাগল পালন শুরু করে দিয়েছি। ছাগল এ যাবৎ আমার ফার্মে এসে কঠিন অবস্থা একটা হয়েছিল, 110 ডিগ্রি জ্বর ওঠে। আচ্ছা আচ্ছা। আমি চিন্তায় নিজে বিমূর্ষ হয়ে পড়ি। তখন আমার মাথায় আইডিয়া আসে, আগে মাথায় পর্যাপ্ত করে জল দেই, তারপরে বরফ দেই, বরফ দেওয়ার পরে একটা ফুল প্যারাসিটামল 650 খাইয়ে দেই, আর তৎসঙ্গে একটা 125 মিলিগ্রাম অ্যান্টিবায়োটিক দেই। দেওয়ার পরে জ্বর নেমে যায়, তারপরেই 1 ঘন্টা পরেই খাওয়া শুরু করে। আচ্ছা, বেশ ভালো। এই আমার সমস্যা, তাছাড়া কোনো সমস্যা। চিকিৎসা কে করছে? চিকিৎসা আমি নিজেই করি। আচ্ছা, কি আপনি কি এর চিকিৎসার উপর কোনো ট্রেনিং নিয়েছেন? ট্রেনিং নেইনি, কিন্তু আমার ছাগলের ট্রেনিং নেইনি, আমি ওই সেই ধারণা থেকে আপনি ভ্যাকসিনগুলো, আমি কারণ ইনজেকশন সবই জানি। আচ্ছা, ছাগলগুলো আনার পরে কি আপনি নিজেই কোনো ভ্যাকসিনেশন করেছেন? হ্যাঁ, নিজেই ভ্যাকসিনেশন করেছি। কি ভ্যাকসিন করেছেন? ওই গোটপক্স করেছি আর এফএমডি পিপিআর করেছেন। আচ্ছা, আর ছোটখাটো এইগুলো আপনি নিজেই দেখাশোনা করতেন, তাই তো? হ্যাঁ। আচ্ছা, তো প্রিয় দর্শক, আজকের এই প্রতিবেদনে আমরা জানলাম যে একটা ফার্মার কিভাবে তার ছাগল ফার্ম শুরু করতে পারে, সেই সব তথ্যগুলো জানবো। আমরা এইরকম প্রত্যন্ত এলাকায় পৌঁছে যাব এবং বিভিন্ন ধরনের ফার্মারের সঙ্গে যোগাযোগ করবো, ছোট বড় মাঝারি এবং প্রান্তিক, এবং যারা গেজিং করে ছাগল পালন করছে তাদের সঙ্গেও আমরা দেখা করব, তারা কিভাবে ছাগল পালন করছে সেগুলো আপনাদের মাঝে তুলে ধরবো। এর জন্য অবশ্যই চ্যানেলের সঙ্গে থাকবেন, এর জন্য পাশে লাল লক্ষ্য রাখে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করবেন। আর আপনি যদি আমাদের চ্যানেলে আপনার ফার্মের ভিডিও করাতে চান তাহলে অবশ্যই কন্ট্যাক্ট করবেন আমাদের সঙ্গে স্ক্রিনে দেওয়া এই ফোন নাম্বারে। তা চলুন, দেখা হচ্ছে নতুন